মনু ঠাকুমার পোশাকের নাম যে জ্যোতির্ময়ী, নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না। গ্রীষ্মের দুপুরের মতো শূন্য শীতের বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবী সকাল মুছে যায়, কেটে যায় কত নিস্তরঙ্গ ভোর। সাদা থান, সাদা সিথি, নম্র হাতে শ্বেত অন্ধকার, আর উড়ন্ত সাদা কুয়াশা ভেজা জীবন। তবু রং ভালোবাসত মনু ঠাকুমা। রঙের টানা ধরন দেখে নিশ্চিন্তে বলে দিত, বোধ হয় বর্ষা এসে গেছে। পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জ্বালিয়ে দিত, ফাগুন আসছে, পিচকিরিতে রং ছুটে। এমন মনোরঞ্জনা চোখ ঠাকুমার। ওপারা থেকে নন্দু এসে বসত ঠাকুমার গাওয়ার। অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলো চুল। নন্দু জানতে চাইত, অশোকের ফুলে ধরেছে ঠাকুমা? গল্প পাচ্ছি জানি, আকাশের রামধনু নেমেছে নৌভাবনের দিগন্তে। কৃষ্ণচূড়ার ডালে বসেছে সেই পথ ভোলা নীলকণ্ঠ পাখি। নন্দু গান শোনাত ঠাকুমাকে। আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাইরা হারায়। ঠাকুমা বসত চোখের জলে। আলোক ধারা যে চোখেও দেখলি না বা, দেখলি না কালো মেঘের করে সাদা বক ভেসে গেলে তুলে খুঁজে পান না জানিনি রায়। নন্দু চেক করত, এবার তোরে কিন্তু একটু পিচকিরি কিনে দিতে হবে। সে নয় দিলাম, রং দেবে কাকে? তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব। দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা তার চোখ দুটো দান করে এলো, যেন তার মরণের পরে এই চোখে রং দেখে নন্দু। যায় না মানে করছো কি? পরজন্মে যে কানা হয়ে জন্মাবে। পুরো ঠাকুমার হাসিতে ঝিলিক মারে রং বাক্সের পৃথিবী। তারপর অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে, আর পরন্ত বিকেলে নিকিল করা মোমবাতি রং। বলতে ভুলে গেছি, এখন ওকে নন্দু বলে ডাকলে খুব রাগ করে। নন্দু কেন জানো না আমার না? কি জ্যোতির্ময়। ধন্যবাদ সকলকে।